আমরা যে বললাম যে একটা ব্রাহ্মা কোয়ালিটির বাচ্চা গরু দেখাবো, এই বাচ্চাটা এখন দেখাচ্ছি। একটু ক্রেতা ভাইদেরকে বলেন যে এই বাচ্চাটার আসলে প্রকৃত জাতটা কি? এটা আসলে কি জাত, এটা আসলে বলার আর অবকাশ নাই। এটা একদম শাহিওয়ালের 100 যে বাচ্চা, সেই বাচ্চা। এটা একদম সর্বোচ্চ কোয়ালিটি। একে যদি আপনার সেমি ব্রাহ্মা হিসেবে চালানো যায়, এটা সেমি ব্রাহ্মা। এটা কিন্তু জাত শাহিওয়াল। এর যে গলকম্বল থেকে শুরু করে এর কালার, এর বডির ফ্রেম, টাক্সার সব কিছুতে স্পেশাল। আর এর বয়স কিন্তু অনলি 1 ইয়ার্স বয়স। জি, একদম বাচ্চা। তবে এগুলো যদি কেউ স্পেশালি লালন পালন করতে চায়, এগুলো শখেরও যদি শখও পূরণ হবে, বাট এগুলো থেকে বাণিজ্যও হবে। জি, আর এগুলোই হচ্ছে গরু, আর এগুলোই হচ্ছে গরুর জাতমান। সর্বোচ্চ একদম স্টাইপের গরু হবে, ভালো স্টাইপের। 650 নাম্বার ট্যাগ, 1,35,000 টাকা একদম। 1 টাকা এখান থেকে কমাতে পারবো না। মানে এটা হলো একদম ফিক্সড রেট। ফিক্সড রেট করে দিতে। জি, নিঃসন্দেহে আমরা একদম ফিক্সড রেটের কথা বলে দিলেন কাদের ভাই। যে কোনো ক্রেতা ভাই চাইলে এই চমৎকার একটা বাচ্চা লালন পালন করে আপনার খামারকে একদম সমৃদ্ধ করতে পারবেন, সেরকম জাতেরই এই বাচ্চাটা। তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে বলবো, যারা এই সমস্ত বাচ্চা গরু যারা লালন পালন করছেন, তারা কতটা এতটা কোয়ালিটিফুল বাচ্চা পেয়েছেন ইতিপূর্বে আমি জানি না। তারপরেও আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা দেখে জেনে বুঝে আপনার গরুটা সংগ্রহ করেন। এত ভালো বাচ্চা আমরাও সংগ্রহ করতে পারি। হ্যাঁ, আমারও মনে হয় যে এই বছরে এতটা সুন্দর বাচ্চা আসলে আমরা পাইনি। তো তারপরেও ক্রেতা ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করলাম যে বিশেষ করে এর মাথাটা দেখেন। আমরা মাথাটা দেখানোর চেষ্টা করছি একটু ক্যামেরার মাধ্যমে। তো আমরা এটার ট্যাগ নাম্বার হলো 650, মূল্য নির্ধারণ একদম 1,35,000 টাকা। তো কাদের ভাই আমরা এই বাচ্চাটা নিয়ে যাই। পরবর্তীতে আরও একটা সুন্দর বাচ্চা কোয়ালিটির বেশ লম্বা চড়া একটা গরু আছে, সেইটা এখন দেখাবো। কাদের ভাই এবারে আরও একটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। এই গরুটা সম্পর্কে একটু বলেন। এটাও আপনার শাহিয়াল, একদম ঝোল কম্বলওয়ালা, অত্যন্ত কোয়ালিটি এবং জাত সম্পন্ন শাহিয়াল। কেউ কাউকে ফেলে যেতে পারবে না আজকের গরুতে। বাট শতভাগ জাতের একটা শাহিয়াল গরু, কোয়ালিটিতে 100 জাত সম্পন্ন গরু। এর দাঁতও মাত্র রিসেন্ট 2টা পড়ছে, এবং খাদ্য জাতের থেকে শুরু করে এর বডির ফ্রেম, এর বডিতে এখনই মাংস বোধহয় 5.5 মণ মাংস বিদ্যমান আছে। তো জাত সম্পন্ন গরু, 688 নাম্বার ট্যাগ। এর দাম নির্ধারণ করা আছে 1,55,000 টাকা। জি কাদের ভাই, এটাও আরও একটা সুন্দর আকর্ষণীয় গরু। আর এই গরুটা যথেষ্ট লম্বা চওড়া, আর গরুটার যথেষ্ট খাদ্য চাহিদা রয়েছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি ক্রেতা ভাইদেরকে। আর এই গরুটাও নিয়ে যাব কাদের ভাই। পরপর আরও কয়েকটা সুন্দর সুন্দর গরু রাখছেন মাঝারি কোয়ালিটির, এখন সেই গরুগুলো দেখাবো। কাদের ভাই এবারে একদম লাল টকটকে গাঢ় কালারের আরও একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন। এটাও শাহিয়াল, একদম রং পাকা রেড কালারের একটা শাহিয়াল গরু, অত্যন্ত কোয়ালিটি আর জাত। এটার মধ্যেও আমরা সিরিয়ালে যে 10টা গরু দেখাচ্ছি, একটা গরুও কিন্তু ফেলে দেওয়ার গরু এখানে নাই। বাট এগুলো হচ্ছে গরু সর্বোচ্চ ভালো এবং শান্ত স্বভাবের সুস্থ গরু। সবগুলো প্রত্যেকটা গরু এর ভালো ওর ভালো, যেমন এর কালার, রূপ, গুণ, এর সব দিক থেকে